প্রকৃতির রুদ্ররোষে যেন ছাই হয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের একাধিক অঞ্চল। দাবানলের লেলিহান শিখার গ্রাসে পুড়ছে ঘরবাড়ি, গাছপালা, খামার, ফসলি জমি। প্রবল বাতাস, উষ্ণ আবহাওয়া ও শুকনো ঘাসের কারণে সোমবার বিকেলে শুরু হওয়া এই দাবানলের আগুন দ্রুতই ছড়িয়ে পড়ছে বলে জানায় স্থানীয় কর্তৃপক্ষ। ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে টেক্সাসের পরিস্থিতি। এরই মধ্যে দাবানল গ্রাস করে নিয়েছে লাখ লাখ একর জমি। সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। হাচিনসন কাউন্টিতে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক বাড়ি। বন্ধ রাখা হয়েছে প্যান্ডেলহাম শহরের পরমাণু অস্ত্র তৈরির কারখানাও। বিদ্যুৎ বিচ্ছিন্ন হাজার হাজার মানুষ। 7টি কাউন্টিতে দুর্যোগ ঘোষণা করেছেন টেক্সাসের গভর্নর। 1 মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#। এদিকে দাবানলের কারণে প্রাণহানির ঘটনা ঘটেছে বলে জানিয়েছে হাচিনসন কাউন্টির এক কর্মকর্তা। টেক্সাসের এই দাবানল অঙ্গরাজ্যটির ইতিহাসের দ্বিতীয় বৃহত্তম দাবানল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। স্থানীয় কর্তৃপক্ষ জানায় আগুন নিয়ন্ত্রণে আনতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে, যে কারণে অকল্পনীয় ক্ষতির আশঙ্কা করছে তারা। এদিকে দাবানল টেক্সাসের সীমানা পেরিয়ে যুক্তরাষ্ট্রের আরেক অঙ্গরাজ্য ওকলাহোমাতে ছড়িয়ে পড়েছে। এতে আতঙ্ক বাড়ছে অঞ্চলটির বাসিন্দাদের মধ্যে। এরই মধ্যে অর্ধশতাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওকলাহোমা ইমার্জেন্সি ম্যানেজমেন্ট রজার মিলস ও এলিস কাউন্টির বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার আদেশ দিয়েছে। অন্তরা সেন, সময় সংবাদ।